গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলো ভিডিওটি শুরু করি। এই লেবু গাছটি দেখছো, এটা আগের বছর প্রচুর পরিমাণে ফল ধরেছিল, কিন্তু এত টক যে খাওয়া যায় না। আর এখানে দেখছো ড্রাগন ফল। বাড়িতে ড্রাগন ফল নিয়ে এসেছিল, সেটাকে ভালো করে কেটে নিচ্ছি। বিট নুন মাখিয়ে দারুণ খেতে লাগছিল। আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করা শুরু করে দিয়েছি। চলো রান্নাটা সেরে নিই। আর এদিকে সবজিগুলো কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে আমার ভাত রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের মেনুগুলো দেখে নাও কি কি। ভাত, ভেন্ডি সেদ্ধ, কুমড়ো ঝিঙে আলু দিয়ে পোস্ত, মুসুর ডাল, বরবটি আলু ঝাল দেওয়া, আর মাছের ডিমের বড়ার টক। আর এদিকে সবজি নিয়ে এসছে, ফ্রিজে সব গুছিয়ে সবজিগুলো রাখবো। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা, বাই বাই।